আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আজকে আমি আপনাদেরকে জিজান থেকে ঢাকা, আভা থেকে ঢাকা, আরআর থেকে ঢাকা, তাবুক থেকে ঢাকা এবং হাইল থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম এবং যাওয়া আসার টিকিটের দাম আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রিয় প্রবাসী ভাইরা, আজকে যদি আপনি নতুন আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। প্রিয় প্রবাসী ভাইরা, এখন আমরা প্রথমে জেজান থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম দেখে নিব। দেখেন, আমরা এখানে জেজান, এখানে ঢাকা সিলেক্ট করে নিলাম। আমরা 25 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি পর্যন্ত টিকিটের দাম কত আছে এটা দেখে নিব। তো প্রিয় প্রবাসী ভাইরা, চলেন এখানে নিচে আমরা যে টিকিটের দাম দেওয়া আছে দেখেন, সৌদি এয়ারলাইন্সের টিকিটের দাম 1831 রিয়াল। এটা হচ্ছে জিজান থেকে বাংলাদেশে ঢাকা যাওয়ার টিকিটের দাম 1831 রিয়াল। সাথে আপনি 23 কেজি 46 কেজি দুইটা ব্যাগ নিতে পারবেন এবং হাতে 7 কেজি মাল নিতে পারবেন। জিজান থেকে যে ফ্লাইটগুলো যায় সরাসরি কিন্তু যায় না, কারণ আপনারা জানেন জিজান হচ্ছে রিজিওনাল এয়ারপোর্ট, মানে এটা আন্তর্জাতিক বিমানবন্দর না। তাই জিজান থেকে হয়তো জেদ্দা অথবা রিয়াদ হয়ে ঢাকা যাবে। এখানে দেখেন সব কিছু বিস্তারিত দেওয়া আছে। রিয়াদ থেকে জেদ্দা যাবে, জেদ্দা থেকে ঢাকা যাবে, তারপর অথবা জিজান থেকে রিয়াদ যাবে, রিয়াদ থেকে ঢাকা যাবে। প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার কোথায় থেকে কোথায় টিকিটের প্রয়োজন কমেন্ট করে জানাবেন। আমি আপনার কমেন্টের রিপ্লাই দেব এবং প্রবাস বিষয়ক সৌদি আরবের যে কোনো ধরনের তথ্য জানার জন্য আমার চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। প্রিয় প্রবাসী ভাইরা, এখন আমরা দেখে নিব জেজান থেকে ঢাকা যাওয়ার আপ ডাউন টিকিটের দাম। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সব যে এয়ারপোর্ট থেকে বাংলাদেশে যাওয়ার এবং আসার এবং আপ ডাউন টিকিটের দাম কিন্তু জানিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে দেখেন, আমি ফেব্রুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সিলেক্ট করে নিলাম 4 মাসের ছুটি। জিজান থেকে যদি আপনারা 4 মাসের ছুটিতে যান তাহলে টিকিটের দামটা কত হবে এটা এখন আমি আপনাদেরকে দেখে দেব। এখানে দেখেন সব কিছু দেওয়া আছে। জিজান এয়ারপোর্ট থেকে ঢাকা যাওয়ার আপ ডাউন টিকিটের দাম হচ্ছে 3363 রিয়াল, 3363 রিয়াল। প্রিয় প্রবাসী ভাইরা, এখন আমরা জিজান থেকে বাংলাদেশ যাওয়ার টিকিটের দামটা দেখে নিলাম। দেখেন, আপনি যদি রিয়াদ থেকে যান তাহলে হবে 3445 রিয়াল আপ ডাউন টিকিট। এখন আমরা দেখে নিব আভা থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম সিঙ্গেল এবং ডাবল, মানে যাওয়ার এবং আসার। প্রিয় প্রবাসী ভাইরা, এই যে দেখেন, আমি এখানে আভা সিলেক্ট করে নিলাম এবং এখানে 4 মাসের ছুটি সিলেক্ট করে নিলাম। ফেব্রুয়ারি মাসের শেষ এবং জুন মাসের শেষ পর্যন্ত টিকিটের দামটা কত হবে এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সৌদি এয়ারলাইন্সের টিকিট আছে, এখানে লেখা আছে দেখেন আপ ডাউন টিকিট, যাওয়া আসার টিকিট 3344 রিয়াল, 3344 রিয়াল। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা জানেন টিকিটের দাম ঢাকা থেকে সৌদি আরব আসার টিকিটের দাম কিন্তু প্রায় 1 লক্ষ টাকার নিচে টিকিট নাই। আর আমরা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে যাব, আপ ডাউন টিকিটের দাম কিন্তু সব মিলিয়ে প্রায় আপ ডাউন যাওয়া এবং আসার টিকিটের দাম কিন্তু মাত্র প্রায় 70,000 টাকার কাছাকাছি। এখন দেখেন যে আভা থেকে ওয়ান ওয়ে, মানে শুধু যাওয়ার যে টিকিট, তা হচ্ছে 1984 রিয়াল। এটা হচ্ছে আভা থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম সৌদি এয়ারলাইন্স। সব টিকিটগুলো কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু সৌদি এয়ারলাইন্স, কারণ এইসব এয়ারপোর্ট থেকে এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না। আপনারা জানেন আভা শুধু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অন্য যে এয়ারপোর্টগুলো দেখিয়েছি এটা কিন্তু ইন্টারন্যাশনাল না। এই জন্য শুধুমাত্র সৌদি এয়ারলাইন্সের টিকিট আপনারা পাবেন। এখন আমরা দেখে নিব তাবুক থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম কত।
প্রিয় প্রবাসী ভাইরা, আমরা তাবুক থেকে ঢাকা যাওয়ার যে টিকিটের দাম 25 ফেব্রুয়ারি থেকে 30 ফেব্রুয়ারি পর্যন্ত টিকিটের দাম যেটা আছে এটা এখন আমরা দেখে নিচ্ছি। আপনারা দেখেন, তাবুক থেকে ঢাকা যাবে জেদ্দা অথবা রিয়াদ হয়ে 1951 রিয়াল। 1951 রিয়াল, সাথে 23 কেজি দুইটা কার্টুন এবং একটা হাত ব্যাগ নিতে পারবেন 7 কেজি ওজনের। সবগুলো কিন্তু 1981 রিয়াল এবং খাবার অনুযায়ী আপনার টিকিটের দামটা কিছু কম বেশ হতে পারে। এজেন্সি থেকে যখন আপনি টিকিট নেবেন কিছু কম বেশ হবে। এখন আমরা তাবুক থেকে আপ ডাউন টিকিটের দামটা দেখে নিব। তাবুক থেকে যে সকল প্রবাসী ভাইরা ফেব্রুয়ারি মাসে আপ ডাউন টিকিট যাবেন, 4 মাসের ছুটিতে কত টাকা হয় টিকিটের দামটা তাবুক থেকে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রিয় প্রবাসী ভাইরা, এখন আমি 4 মাসের ছুটি সিলেক্ট করে নিলাম। দেখেন এখানে যে টিকিটের দামটা আসছে 3483 রিয়াল। আপনারা যদি এখন টিকিট বুকিং করেন তাহলে কিন্তু এই দামে টিকিট পেয়ে যাবেন। যে সকল প্রবাসী ভাইরা চিন্তা করছেন যে ফেব্রুয়ারি মাসের শেষে আপনারা দেশে ছুটিতে যাবেন, 4 মাসের ছুটিতে কিন্তু এই দামটা হবে। যেই এয়ারলাইন্সের কথা বলতেছি আমরা সব হচ্ছে সৌদি এয়ারলাইন্সের টিকিট, কারণ এগুলা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট না, এটা হচ্ছে রিজিওনাল এয়ারপোর্ট, মানে এজন্য শুধু তাদের সৌদি এয়ারলাইন্সের টিকিট হয়। দেখেন 3483 রিয়াল তাবুক থেকে ঢাকা আপ ডাউন 4 মাসের ছুটি। এখন আমরা দেখে নিব প্রিয় প্রবাসী ভাইরা, এখন আমরা দেখে নিব হাইল থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম। হাইল থেকে দেখেন, আমরা যদি 4 মাসের ছুটিতে দেশে যাই তাহলে টিকিটের দাম পড়বে সৌদি এয়ারলাইন্সের টিকিট 3438 রিয়াল। 3438 রিয়াল, সাথে আপনি 2টা ব্যাগ, 2টা বক্স, কার্টুন এবং একটা হাত ব্যাগ নিতে পারবেন 23 কেজি, 46 কেজি এবং 7 কেজি। তারপর এখন আমরা দেখে নিব হাইল থেকে শুধুমাত্র ঢাকা যাওয়ার টিকিটের দাম কত। শুধুমাত্র যাওয়ার টিকিটের দাম কত ওয়ান ওয়ে। দেখেন 1906 রিয়াল। 1906 রিয়াল 25 থেকে 30 ফেব্রুয়ারির মধ্যে। 25 থেকে 30 ফেব্রুয়ারি বা আপনারা মার্চে যদি যান টিকিটের দামটা কিন্তু প্রায় একই রকম হবে। প্রিয় প্রবাসী ভাইরা, এই যে দেখেন সৌদি এয়ারলাইন্সের টিকিট আছে 1906 রিয়াল। জেদ্দা হয়ে যাবে অথবা রিয়াদ হয়ে যাবে, রিয়াদ অথবা জেদ্দা হয়ে যাবে। আপনারা যদি জেদ্দা হয়ে টিকিট নেন জেদ্দা হয়ে যাবে, আপনারা যদি রিয়াদ হয়ে টিকিট নেন রিয়াদ হয়ে যাবে। এই যে দেখেন এখানে সব কিছু টিকিটের দাম দেওয়া আছে। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, এখন আমরা দেখে নেব আরআর থেকে ঢাকা যাওয়ার টিকিটের দাম। আরআর থেকে ঢাকা যাওয়া এবং আসার টিকিটের দাম। প্রথমে আমরা দেখে নিব যাওয়ার টিকিটের দাম কত। আরআর থেকে দেখেন কিছু টিকিটের দাম সস্তা আছে 1831 রিয়াল। আরআর থেকে শুধুমাত্র যাওয়ার টিকিট হচ্ছে 1831 রিয়াল। প্রিয় প্রবাসী ভাইরা, আমার চ্যানেলে কিন্তু প্রতি মাসের বাংলাদেশ থেকে আসার এবং সৌদি আরব থেকে যাওয়ার সকল এয়ারপোর্ট এবং সকল এয়ারলাইন্সের টিকিটের দাম কিন্তু আমি শেয়ার করে থাকি। আপনারা আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, সব টিকিটের দাম কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে। প্রিয় প্রবাসী ভাইরা, আমরা এখন আপ ডাউন আরআর থেকে বাংলাদেশে আপ ডাউন যাওয়া এবং আসার টিকিটের দাম 4 মাসের ছুটিতে কত হয় এটা এখন আমরা দেখে নেব। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে সাপোর্ট করছেন এবং অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এই যে দেখেন আরআর থেকে যে টিকিটের দাম আছে, সৌদি এয়ারলাইন্স আরআর থেকে বাংলাদেশে যাওয়া এবং আসার টিকিটের দাম যা হলো একটু লেট হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম। 3445 রিয়াল। আরআর থেকে ঢাকা যাওয়া এবং আসার টিকিটের দাম 3445 রিয়াল। ধন্যবাদ সবাইকে।